আইসিসির হল অফ ফেমে অন্তর্ভুক্ত হলেন দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক এবি ডি ভিলিয়ার্স, ইংল্যান্ডের অ্যালিস্টার কুক এবং ভারতীয় নারী ক্রিকেটার নিতু ডেভিড। হল অফ ফেমে কুক, ডি ভিলিয়ার্স এবং নিতু যথাক্রমে 113, 114 আর 115তম সদস্য। আগামী রোববার টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালের দিন বিশেষ আয়োজনের মাধ্যমে তাদের সম্মান জানাবে আইসিসি। আন্তর্জাতিক ক্রিকেটে উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতি স্বরূপ 2009 সাল থেকে তারকা ক্রিকেটারদের বিশেষ সম্মাননা হল অফ ফেমে অন্তর্ভুক্ত করে আসছে আইসিসি। এবার নতুন করে সেই স্বীকৃতি পেলেন ভিন্ন দেশের তিন ক্রিকেটার, দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক এবি ডি ভিলিয়ার্স, ইংল্যান্ডের অ্যালিস্টার কুক ও ভারতীয় নারী ক্রিকেটার নিতু ডেভিড। ইংল্যান্ডের সাবেক অধিনায়ক কুক টেস্ট ইতিহাসের সেরা ব্যাটসম্যানদের একজন। 161 টেস্টে 45.35 গড়, 33 সেঞ্চুরি ও 57 তার মোট রান 12,472। রুটের এক পর্যন্ত তিনিই ছিলেন টেস্টে ইংলিশদের সর্বোচ্চ রান সংগ্রাহক। 92 ওয়ানডেতে 3204 রান ও 4টি টি টোয়েন্টি খেলে 100 রান করেন ইংল্যান্ডের সর্বকালের অন্যতম সেরা ওপেনার কুক। অধিনায়ক হিসেবে ঘরের মাঠে 2013 ও 2015 সালের অ্যাশেজ জেতেন তিনি। 2012-13 মৌসুমে তার নেতৃত্বে প্রায় 28 বছর পর ভারতের মাঠে টেস্ট সিরিজ জিতে ইংল্যান্ড। টেস্ট ইতিহাসে একটানা 159 ম্যাচ খেলার রেকর্ডও কুকের। তার নেতৃত্বে ঘরের মাঠে 2013 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে রানার্স আপ হয় ইংলিশরা। ভারতের দ্বিতীয় নারী ক্রিকেটার হিসেবে এই তালিকায় জায়গা পেলেন নিতু ডেভিড। 1995 থেকে 2006 সাল পর্যন্ত ভারতের হয়ে মোট 10টি টেস্ট ও 97টি ওয়ানডে ম্যাচ খেলেছেন নিতু। টেস্টে তার শিকার 41 উইকেট, ইনিংসে 2 বার 5 উইকেট ও 4 বার 4 উইকেট নিয়েছেন তিনি। ওয়ানডেতে নিতু শিকার 141 উইকেট, ওডিআইতে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারীও তিনি। প্রোটিয়া কিংবদন্তি ডি ভিলিয়ার্স আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন প্রায় 14 বছর, 3 সংস্করণ মিলিয়ে 20,000-এর বেশি রান। টেস্টে 114 ম্যাচে প্রায় 51 গড়ে 22 সেঞ্চুরি ও 46 ফিফটি সৌজন্যে করেছেন 8,765 রান। 228 ওডিআইতে 53 গড়ে করেছেন 9,577 রান, সেঞ্চুরি 25টি, অর্ধশতক 53টি। ওয়ানডে ক্রিকেটে দ্রুততম 50, দ্রুততম সেঞ্চুরি ও দ্রুততম 150 রানের রেকর্ড এখনও ডি ভিলিয়ার্সের দখলে। রোববার 20 অক্টোবর নারী টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালের দিন বিশেষ আয়োজনের মাধ্যমে তাদের সম্মাননা জানাবে আইসিসি। ফারহান ইসান, যমুনা স্পোর্টস।